বোয়িং এবং এয়ারবাস গত কয়েক দশক ধরে গ্লোবাল কমার্শিয়াল এভিয়েশন মার্কেট প্রায় সম্পূর্ণভাবে এই দুই জায়ান্টের উপর নির্ভর করে পরিচালিত হচ্ছে, যেখানে বিশ্বজুড়ে এয়ারলাইনগুলো এই দুই ম্যানুফ্যাকচারারকে প্রায় সাইড বাই সাইড কম্পেয়ার করেই তাদের ফ্লিট প্ল্যানিং করে থাকে। তবে এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারারদের মধ্যে এই পাওয়ার ব্যালেন্স কিন্তু খুব বেশি পূর্ণ নয়। একসময় এই ইন্ডাস্ট্রিকে বোয়িং একাই প্রায় সম্পূর্ণই নিয়ন্ত্রণ করত, যেখানে প্রযুক্তিগত স্ট্যান্ডার্ড সেট করা থেকে শুরু করে সেফটি বেঞ্চমার্ক সহ প্রায় প্রতিটা ক্ষেত্রেই বোয়িংয়ের প্রভাব ছিল স্পষ্ট। বোয়িংয়ের অনেক পরে ইউরোপিয়ান এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারারদের একটি জয়েন্ট এক্সপেরিমেন্ট হিসেবে মার্কেটে আসে এয়ারবাস। শুরুতে বোয়িংয়ের জন্য সিরিয়াস থ্রেট হিসেবে দেখা না হলেও সময়ের সাথে স্টেডি ইনোভেশন, ফুয়েল এফিশিয়েন্ট ডিজাইন আর ডিসিপ্লিন প্রোডাকশনের মাধ্যমে এই গ্যাপ অনেকটাই কমিয়ে এনেছে এয়ারবাস। এমনকি বর্তমানে কিছু কি সেগমেন্টে বোয়িংয়ের থেকে এগিয়ে আছে কোম্পানিটি। বোয়িংয়ের শুরুটা হয়েছিল উইলিয়াম এডওয়ার্ড বোয়িংয়ের হাত ধরে। 1903 সালে মাত্র 22 বছর বয়সে তিনি ওয়াশিংটনের গ্রেস হারবারে কাঠের ব্যবসা শুরু করেন। লস অ্যাঞ্জেলেস ইন্টারন্যাশনাল এয়ারমিটে গিয়ে একটি বাইপ্লেনে উঠতে না পারার অভিজ্ঞতা তাকে এয়ারক্রাফট নিয়ে আগ্রহী করে তোলে। ভবিষ্যতে এভিয়েশন বড় ইন্ডাস্ট্রি হবে, এই ধারণা থেকে তিনি সিয়াটলে ছোট পরিসরে বিমান তৈরির কাজ শুরু করেন, যার ধারাবাহিকতায় 1916 সালের 15 জুনে তৈরি হয় বোয়িংয়ের প্রথম বিমান বিএনডব্লিউ মডেল 1C প্লেন বা বাইপ্লেন। পরবর্তীতে মাত্র $1 লক্ষ বিনিয়োগে 1916 সালের জুলাইয়ে তিনি প্যাসিফিক এয়ারো প্রোডাক্টস কর্পোরেশন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে বোয়িং এয়ারপ্লেন কোম্পানি নামে পরিচিত হয়। 1916 সালে ইউএস নেভি বোয়িংয়ের মডেল সি প্লেনের জন্য 51টি অর্ডার দেয়, যা ছিল কোম্পানিটির প্রথম উল্লেখযোগ্য মাইলস্টোন। 1919 সালে বোয়িং তাদের প্রথম কমার্শিয়াল বিমান মডেল 6B1C প্লেন তৈরি করে। এয়ারমেল ইন্ডাস্ট্রির দ্রুত গ্রোথ লক্ষ্য করে 1928 সালে প্রতিষ্ঠা করা হয় বোয়িং এয়ারপ্লেন অ্যান্ড ট্রান্সপোর্ট কর্পোরেশন। পরবর্তীতে 1931 সালে বোয়িং এয়ার ট্রান্সপোর্ট এবং আরও 3টি এয়ারলাইন একীভূত হয়ে যাত্রা শুরু হয় মার্কিন এভিয়েশনের অন্যতম গুরুত্বপূর্ণ প্লেয়ার ইউনাইটেড এয়ারলাইন্স। 1952 থেকে 1957 সালের মধ্যে বোয়িং প্রায় $16 মিলিয়ন বিনিয়োগে জেট প্রপালশন সিস্টেম ডেভেলপ করে এবং 1957 সালে লঞ্চ করা হয় 707-124 ইঞ্জিন জেটলাইনার। এর ফলে নিউ ইয়র্ক থেকে লস অ্যাঞ্জেলেসের দীর্ঘ যাত্রা কয়েক ঘন্টায় নেমে আসে, যা ছিল এয়ার ট্রাভেলের জন্য এক বিশাল পরিবর্তন। 60-এর দশকে বোয়িং বাজারে আনে 727 এবং 737, যা দ্রুতই বেবি বোয়িং নামে জনপ্রিয় হয়ে ওঠে। এরপর ধারাবাহিকভাবে 1970 সালের 747 টার্বোফ্যান, 1981 সালে টুইন ইঞ্জিন ওয়াইড বডি 767, 1982 সালে টুইন ইঞ্জিন সিঙ্গল এজ 757, 1994 সালে 777-এর মতো লং হল এয়ারলাইনার লঞ্চের মাধ্যমে বোয়িং গড়ে তোলে বৈশ্বিক প্যাসেঞ্জার ও কার্গো এভিয়েশনে প্রায় একক আধিপত্য। 1997 সালে $14 বিলিয়ন ম্যাকডোনাল্ড ডগলাস কর্প অ্যাকোয়ার করে নেয় বোয়িং। সবশেষে 2011 সালে $32 বিলিয়ন ব্যয়ে 787 ড্রিমলাইনার নিয়ে আসে কোম্পানিটি। বর্তমানে শুধু আকাশেই নয়, নাসা ও সুপারসনিক প্রজেক্ট CST-100 স্টারলাইনার এবং ইকোসিকার আনম্যান্ড আন্ডারওয়াটার ভেহিকেলের মাধ্যমে বোয়িং মহাকাশ ও সমুদ্রেও উপস্থিত রয়েছে। অন্যদিকে গ্লোবাল এভিয়েশন মার্কেটে বোয়িংয়ের ডমিনেন্সের সামনে ইউরোপের এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখার চেষ্টা থেকেই 1960-এর দশকের শেষ দিকে জন্ম হয় এয়ারবাসের। সে সময় ইউরোপের এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং ছিল বেশ ফ্র্যাগমেন্টেড। ইউরোপের এক এক দেশের কাছে এক এক ধরনের সক্ষমতা থাকলেও এককভাবে কোনো দেশই গ্লোবাল মার্কেটে বোয়িংয়ের মতো জায়ান্টের সাথে কম্পিট করতে পারছিল না। এই বাস্তবতায় ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এবং স্পেন বুঝতে পারে একসাথে কাজ করলেই কেবল বোয়িংয়ের মতো জায়ান্টের সাথে কম্পিট করা সম্ভব হবে। পরবর্তীতে আরও কয়েকটি দেশ এই উদ্যোগে যুক্ত হয়। এই কালেকটিভ ভিশন থেকেই গড়ে ওঠে একটি মাল্টিন্যাশনাল ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট এয়ারবাস, যেখানে এক দেশের ভেতরে সব কিছু সীমাবদ্ধ না রেখে বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ারিং ট্যালেন্ট, ফান্ডিং আর ম্যানুফ্যাকচারিং ক্যাপাবিলিটি একসাথে কাজ করে। 1972 সালের অক্টোবরে A300-এর মাধ্যমে এয়ারবাসের প্রথম বড় ব্রেক থ্রু আসে, যা ছিল বিশ্বের প্রথম টুইন ইঞ্জিন ওয়াইড বডি এয়ারলাইনার। এই এয়ারক্রাফটটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেন এটি আমেরিকান রাইভালদের তুলনায় লাইটার, ফুয়েল এফিশিয়েন্ট এবং লো অপারেটিং কস্ট বজায় রাখে। পাশাপাশি A300-এর মাধ্যমে গ্লোবাল এভিয়েশন মার্কেটে একটি ক্লিয়ার মেসেজ যায় যে এয়ারবাস শুধু টিকে থাকার চেষ্টা করছে না, বরং এস্টাবলিশ জায়ান্টদের সরাসরি চ্যালেঞ্জ করার সক্ষমতা রাখে।
এই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে একের পর এক নতুন এয়ারক্রাফট মার্কেটে নিয়ে আসে এয়ারবাস। 1982 সালে ইন্ট্রোডিউসড হওয়া A310 এয়ারবাসের মার্কেট রিচ আরও বাড়ায়। অন্যদিকে 1987 সালে A320 লঞ্চ করার মাধ্যমে এয়ারবাস পুরো এভিয়েশন ইন্ডাস্ট্রির চিত্রটাই বদলে দিতে শুরু করে। পরবর্তীতে এয়ারবাস লং হল মার্কেটেও শক্ত অবস্থান নিতে শুরু করে। 1991 সালে A340 এবং 1993 সালে A330 এয়ারক্রাফট মডেল দুটি এফিসিয়েন্সি এবং হায়ার রেঞ্জের কারণে গ্লোবাল এয়ারলাইনগুলোর কাছে বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। এই এয়ারক্রাফটগুলো এয়ারবাসকে শর্ট এবং মিডিয়াম হলের গণ্ডি পেরিয়ে ইন্টারকন্টিনেন্টাল অপারেশনসেও ক্রেডিবল প্লেয়ার হিসেবে প্রতিষ্ঠিত করে। তবে এয়ারবাসে এই অ্যাম্বিশন আরও স্পষ্টভাবে দেখা যায় 2005 সালে A380 লঞ্চের মাধ্যমে। A380 এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বড় প্যাসেঞ্জার এয়ারক্রাফট, যা শুধু একটি এয়ারপ্লেন নয় বরং ইউরোপের ইন্ডাস্ট্রিয়াল ক্যাপাবিলিটি আর আত্মবিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। মাত্র 3 দশকের মধ্যে এয়ারবাস নিজেদের বোয়িংয়ের সবচেয়ে সিরিয়াস রাইভাল হিসেবে প্রতিষ্ঠিত করে এবং গ্লোবাল এভিয়েশন ইন্ডাস্ট্রির পাওয়ার ব্যালেন্স স্থায়ীভাবে বদলে দেয়। মূলত শর্ট হল প্লেনগুলো 1500 কিলোমিটারের মধ্যে ছোট ফ্লাইট অপারেট করে থাকে, যেখানে ফ্লাইট টাইম থাকে 1 থেকে 2 ঘন্টা এবং ধারণ ক্ষমতা 50 থেকে 100 জন। অন্যদিকে মিডিয়াম হল বা ন্যারো বডি প্লেন ব্যবহার করা হয় 1500 থেকে 4000 কিলোমিটার দূরত্বের জন্য, যার ফ্লাইট টাইম থাকে সাধারণত 3 থেকে 6 ঘন্টা এবং যাত্রী সংখ্যা 150 থেকে 200 জনের মধ্যে। বোয়িং 737 এবং এয়ারবাস A320 এই সেগমেন্টের সবচেয়ে জনপ্রিয় উদাহরণ। অন্যদিকে লং হল প্লেনস 4000 কিলোমিটারের বেশি দূরত্বের ফ্লাইটে ব্যবহার করা হয়ে থাকে। এইসব ফ্লাইটের সময় 8 থেকে 15 ঘন্টা পর্যন্ত হতে পারে, যেখানে একসাথে 250 থেকে 350 জন যাত্রী বহনের সক্ষমতা রাখে এই প্লেনগুলো। বর্তমান সময়ে বোয়িং 777 ও 787 এবং এয়ারবাস A350 ও A380 লং হল সেগমেন্টের সবচেয়ে জনপ্রিয় উদাহরণ। বর্তমানে ন্যারো বডি এয়ারক্রাফট সেগমেন্টে A320neo এবং A321neo সিরিজের মাধ্যমে এয়ারবাস এক প্রকার ক্লিয়ার লিড ধরে রেখেছে। অন্যদিকে ওয়াইড বডি বা লং হল ক্যাটাগরিতে বোয়িং বিশেষ করে 787 ড্রিমলাইনার এবং নতুন প্রজন্মের 777X মডেলের মাধ্যমে শক্ত অবস্থান ধরে রেখেছে। মূলত 2010 সালে এয়ারবাস ন্যারো বডি সেগমেন্টে মার্কেটে নিয়ে আসে A320neo সিরিজ। এই এয়ারক্রাফটগুলোতে প্রিভিয়াস মডেলের তুলনায় প্রায় 15% কম ফুয়েল বার্নের প্রতিশ্রুতি দেওয়া হয়, যেখানে সেই সময় এয়ারলাইন্সগুলোর অপারেটিং কস্টের মধ্যে শুধু ফুয়েল ব্যয় ছিল মোট খরচের 25 থেকে 30%। সে সময় A320neoর মতো এফিশিয়েন্ট এয়ারক্রাফট পাওয়া এয়ারলাইন্সগুলোর জন্য ছিল একটি বড় সুযোগ। ফলে এয়ারবাসের এই প্লেনটি নিয়ে মার্কেটে ইমিডিয়েট স্ট্রং পজিশন তৈরি হয়, যার প্রেক্ষিতে 2011 সালে এয়ারবাস রেকর্ড 1419টি অর্ডার পায়, যা তাদের আগের বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। এমনকি ওই সময় এক প্রকার বোয়িং নির্ভর আমেরিকান এয়ারলাইন্সও কয়েকশো A320neo অর্ডার করে। মূলত এই অর্ডারটিকেই অনেক বিশ্লেষক গ্লোবাল ন্যারো বডি এয়ারক্রাফট মার্কেটে একটি স্ট্রাকচারাল শিফটের শুরু হিসেবে দেখেন। 2017 সালে এয়ারবাসের A321neo সিরিজ লঞ্চ করার মাধ্যমে তাদের ভবিষ্যৎ ডমিনেন্স আরও স্পষ্ট হয়ে যায়। প্রায় 4700 নটিক্যাল মাইল রেঞ্জ এবং সর্বোচ্চ 244 সিট ক্যাপাসিটি নিয়ে এই এয়ারক্রাফট এয়ারলাইন্সগুলোকে নিউ ইয়র্ক টু রোম বা সাউথ ইস্ট এশিয়া টু অস্ট্রেলিয়ার মতো লং থিন রাউটগুলোতে আগের তুলনায় অনেক বেশি ইকোনমিকভাবে অপারেট করার সুযোগ দেয়। কারণ আগে যেসব রুটে ওয়াইড বডি এয়ারক্রাফট প্রয়োজন হতো, সে রুটগুলোতে A321neoর মতো সিঙ্গল আইল প্লেনে প্রফিটেবলি ফ্লাই করা সম্ভব হয়, যার জবাবে বোয়িং সেই সময় মার্কেটে নিয়ে আসে 737 ম্যাক্স সিরিজ। তবে খুব অল্প সময়ের মধ্যেই বড় ধরনের ধাক্কায় পড়ে বোয়িং। 2018 সালে লায়ন এয়ার এবং 2019 সালে ইথিওপিয়ান এয়ারলাইন্সের দুটি 737 ম্যাক্স 8 দুর্ঘটনায় 3 শতাধিক মানুষের মৃত্যু হয় এবং বিশ্বজুড়ে পুরো ম্যাক্স ফ্লিট প্রায় 2 বছরের জন্য বন্ধ থাকে। এই ঘটনাগুলোর কারণে বোয়িংয়ের ইঞ্জিনিয়ারিং ওভারসাইট, রেগুলেটরি কমপ্লায়েন্স এবং ক্রাইসিস ম্যানেজমেন্ট নিয়ে গুরুতর প্রশ্ন উঠতে শুরু করে, যার ফলে অনেক এয়ারলাইন্স ভবিষ্যৎ ফ্লিট অর্ডার পুনর্মূল্যায়ন করতে শুরু করে, যার প্রেক্ষিতে 2019 সালে এয়ারবাস 863টি এয়ারক্রাফট ডেলিভারি করে এক্সপেকটেশন থেকে বেটার পারফর্ম করে এবং প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারের অবস্থান দখল করে নেয়। অন্যদিকে 2020 সালে এসে বোয়িংয়ের আর্থিক সংকট স্পষ্ট হতে শুরু করে। মূলত কোভিড-19 প্যান্ডেমিকের কারণে ডেলিভারি ব্যাহত হওয়া এবং বিশ্বজুড়ে ফ্লাইট বন্ধ থাকার কারণে কোম্পানিটি সে বছর প্রায় $12 বিলিয়ন রেকর্ড লস রিপোর্ট করে। অন্যদিকে এয়ারবাসও 2019 ও 2020 সাল মিলিয়ে €1 বিলিয়ন বেশি বা $1.16 বিলিয়ন বেশি লস করলেও 2021 সালে কোম্পানিটি দ্রুত রিকভারি করে
আবার প্রফিটে ফিরে আসে, যেখানে সে বছর তাদের নেট প্রফিট দাঁড়ায় প্রায় 4.2 বিলিয়ন ইউরো বা $4.8 বিলিয়ন। অন্যদিকে একই বছর বোয়িংয়ের লস ছিল প্রায় $4.3 বিলিয়ন। এ সময় এয়ারবাসের অর্ডার ব্যাকলগ দাঁড়ায় প্রায় 8,700 এয়ারক্রাফট, যেখানে বোয়িংয়ের ব্যাকলগ ছিল 6,600 ইউনিট। এমনকি বোয়িংয়ের জন্য এই অর্ডার ডেলিভারি করতে বর্তমান প্রোডাকশন রেটে প্রায় 13 বছরের বেশি সময় লাগবে। এই পরিস্থিতিতে অনেক এয়ারলাইন্স বেশি প্রেডিক্টেবল ডেলিভারি স্কেজুল এবং আর্থিক স্থিতিশীলতা বিবেচনা করে সিঙ্গেল আইএল সেগমেন্টে এয়ারবাসকেই বেশি প্রেফার করতে শুরু করে। 2022 সালে এয়ারবাস এবং বোয়িংয়ের প্রোডাকশন ও সাপ্লাই চেইন পরিস্থিতির কারণে পারফরম্যান্সের পার্থক্যটি আরও বেশি স্পষ্ট হয়ে ওঠে, যেখানে এয়ারবাস ইউরোপ, এশিয়া এবং নর্থ আমেরিকার বিস্তৃত ফাইনাল অ্যাসেম্বলি নেটওয়ার্ক ব্যবহার করে তুলনামূলকভাবে দ্রুত ডিসরাপশন ম্যানেজ করতে সক্ষম হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র কেন্দ্রিক প্রোডাকশন স্ট্রাকচারের কারণে বোয়িংয়ের একের পর এক অর্ডার ডিলে হয়। প্র্যাট অ্যান্ড হুইটনির জিটিএফ ইঞ্জিন রিকল এবং সিএফএম সাপ্লাই চেইন সংক্রান্ত চ্যালেঞ্জগুলোর কারণে 737 ম্যাক্সের প্রোডাকশন রেট আরও কমে যায়, ফলে ডেলিভারি রিলায়েবিলিটি ও চাপ পড়ে কোম্পানিটার ওপর। 2024 সালে FAA 737 ম্যাক্সের মাসিক প্রোডাকশন ক্যাপ 38 ইউনিটে সীমাবদ্ধ করা হলেও বোয়িংয়ের জন্য পরিস্থিতি আরও কঠোর হয়, যেখানে প্যান্ডেমিকের আগে এই রেট ছিল 52 ইউনিট। এর ফলে ভবিষ্যতে বায়ারদের মধ্যে বোয়িংয়ের ডেলিভারি পাইপলাইন নিয়ে ট্রাস্ট আরও কমতে শুরু করে। অন্যদিকে 2024 সালে এয়ারবাস মোট 766টি বিমান ডেলিভারি করে, যেখানে বোয়িংয়ের ডেলিভারি ছিল মাত্র 348 ইউনিট, অর্থাৎ প্রায় অর্ধেকেরও কম। এই ধরনের প্রেশারের মধ্যেই আলাস্কা এয়ারলাইন্সের একটি 737 ম্যাক্স 9-এ মাঝ আকাশে ডোর প্যানেল বিচ্ছিন্ন হওয়ার ঘটনা বোয়িংয়ের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করে। ফলে অনেক এয়ারলাইন্স এয়ারবাসের দিকে অর্ডার রিডাইরেক্ট করতে শুরু করে। বর্তমানে সিঙ্গেল আইএল সেগমেন্টে এয়ারবাসের অর্ডারের প্রায় 72%ই A321neo সিরিজে কনসেন্ট্রেটেড হয়ে থাকে, যা দীর্ঘমেয়াদী নেটওয়ার্ক এক্সপ্যানশন প্ল্যান করা এয়ারলাইন্সগুলোর জন্য আরও আকর্ষণীয় হয়ে ওঠে। ফলাফল হিসেবে মাল্টি ইয়ার গ্রোথ এবং লং হল এক্সপ্যানশন পরিকল্পনায় থাকা এয়ারলাইন্সগুলোর কাছে ডেলিভারি সার্টেনটি, ফিউল এফিসিয়েন্সি এবং রেগুলেটরি প্রেডিক্টেবিলিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আর ঠিক এই জায়গাগুলোতেই বোয়িং তুলনামূলকভাবে পিছিয়ে পড়তে থাকে। অন্যদিকে 2025 সালে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787-8 বিমান আহমেদাবাদে দুর্ঘটনায় পড়লে 260 জন মানুষ মৃত্যুবরণ করে, এবং এর ফলে শুধু এয়ার ইন্ডিয়া নয়, আরও বেশ কিছু এয়ারলাইন্সের বিমানেও একই ধরনের ঝুঁকি আছে কিনা তা যাচাই করতে ব্যাপকভাবে ফুয়েল সিস্টেম ইন্সপেকশন শুরু হয়। এর সঙ্গে পূর্ববর্তী MCAS সংক্রান্ত দুর্ঘটনা এবং প্রোডাকশন ইন্টারাপশনসের ইতিহাস মিলে বোয়িংয়ের রেপুটেশন দীর্ঘ সময় ধরে চাপের মুখে পড়ে। গ্লোবাল এয়ারলাইন্সগুলো তখন এমন প্ল্যাটফর্মকে প্রাধান্য দিতে শুরু করে যা এফিসিয়েন্সি, সেফটি এবং প্রেডিক্টেবল ডেলিভারি স্কেজুলের মধ্যে ভারসাম্য রাখতে পারে। অন্যদিকে 2025 সালের এপ্রিলে চায়না পণ্যের উপর মার্কিন ট্যারিফের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে চীন সরকার এয়ার চায়না, চায়না সাউদার্ন এবং চায়না ইস্টার্নের মতো এয়ারলাইন্সগুলোকে নতুন বোয়িং প্লেন অর্ডার বন্ধ করতে এবং চলমান ডেলিভারি ফ্রিজ করতে নির্দেশ দেয়। সে সময় চীনের এয়ারলাইন্সগুলো মোট 1855টি বোয়িং বিমান অপারেট করছিল। বোয়িংয়ের হিসাব অনুযায়ী ভবিষ্যতে গ্লোবাল প্লেন মার্কেটের প্রায় 20% ডিমান্ড চীন থেকেই আসার কথা। এই স্থগিতাদেশের আরেকটি লক্ষ্য ছিল চীনের নিজস্ব কোম্যাক C919 প্লেনের গ্রোথ সাপোর্ট করা, যেটাকে চীন এয়ারবাস A320 এবং বোয়িং 737-এর সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তুলছে। এই সুযোগ কাজে লাগিয়ে এয়ারবাস 2025 সালের জুনের মধ্যে চীন থেকে প্রায় 500টি বিমানের কমিটমেন্ট নিশ্চিত করে এবং চীনা বাজারে নিজেদের শেয়ার বাড়িয়ে প্রায় 55% নিয়ে যায়। অন্যদিকে বিশ্বব্যাপী বেশিরভাগ গ্লোবাল এয়ারলাইনগুলো যেখানে বোয়িংয়ের বদলে এয়ারবাস এয়ারক্রাফটে বেশি প্রেফার করছে, সেখানে বাংলাদেশের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এখনও বোয়িংয়ের উপর হেভিলি ডিপেন্ডেন্ট এবং তাদের ফ্লিট স্ট্র্যাটেজিতেও বোয়িংয়ের উপস্থিতি প্রধান অবস্থানে রয়ে গেছে। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লিটে রয়েছে 4টি বোয়িং 737, 4টি বোয়িং 777-300ER, 4টি বোয়িং 7878 এবং 2টি বোয়িং 7879, অর্থাৎ বিমানের মোট 19টি এয়ারক্রাফটের মধ্যে 14টি বোয়িংয়ের, আর বাকি 5টি -8400 টার্বোপ্রপ শর্ট হল ক্যারিয়ার্স। এমনকি 2025 সালের মাঝামাঝি সময়ে বাংলাদেশের সরকার বোয়িংয়ের আরও এয়ারক্রাফট কেনার জন্য নতুন এগ্রিমেন্ট করে, যেখানে ইনিশিয়ালি 14টি কেনার কথা থাকলেও পরবর্তীতে তা বাড়িয়ে 25টি করা হয়। তবে এই সিদ্ধান্তটি শুধুমাত্র এয়ারলাইন্সের জন্য প্লেন কেনার একটি বাণিজ্যিক সিদ্ধান্তে সীমাবদ্ধ ছিল না, বরং যুক্তরাষ্ট্রের আরোপিত ট্যারিফ ইস্যুকে কেন্দ্র করে বড় পরিসরের ট্রেড নেগোসিয়েশনের অংশ হিসেবেই এই চুক্তিটি ব্যবহার করা হয়, যেখানে মূল লক্ষ্য ছিল বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের প্রতি বছর $8 বিলিয়ন বেশি রপ্তানি পণ্যের ক্ষেত্রে কম ট্যারিফ বা শুল্ক ছাড় নিশ্চিত করা। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া রিপোর্টে বলা হয়, এই প্লেন ক্রয় পরিকল্পনাকে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর USTR এর সঙ্গে আলোচনায় দর কষাকষির লেভারেজ হিসেবে উপস্থাপন করা হয়েছিল। সেই প্রেক্ষাপটে
বোয়িংয়ের ওয়াইড বডি 7879 এবং 787-10 মডেল, পাশাপাশি সিঙ্গেল আইএল 7378 বিমানগুলোর সম্ভাব্য দাম ধরা হয়েছিল প্রতি ইউনিট প্রায় $250 থেকে $300 মিলিয়ন। 2025 সালের ডিসেম্বরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোর্ড এই বিমানগুলোর মধ্যে 14টি কেনার বিষয়ে আনুষ্ঠানিক নেগোসিয়েশন শুরু করার অনুমোদন দেয়। গ্লোবালি এয়ারলাইন্সগুলো যখন 2030-এর দশকের দিকে ফোকাস করতে শুরু করেছে, তখন তাদের বড় একটি অংশই ভবিষ্যৎ ফ্লিট পরিকল্পনা এয়ারবাসকে কেন্দ্র করে সাজাচ্ছে। আর এদিকে বোয়িংয়ের সাম্প্রতিক অপারেশনাল ও রেপুটেশনাল ধাক্কাগুলো বিশ্বজুড়ে অনেক এয়ারলাইন্সকে তাদের পারচেজিং স্ট্র্যাটেজি নতুন করে রিক্যালিব্রেট করতে বাধ্য করছে।